সবাইকে স্বাগতম আমাদের আজকের এই এপিসোডে। কয়েকদিন ধরে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি, যা হলো যে আমরা অনেক সময় আমাদের মোবাইলে অটোমেটিকলি সাউন্ড কমে যায়, ফুল সাউন্ড দিলে আমাদের সাউন্ড আসে না, অথবা রেস্টার্ট দেওয়ার পরে আমরা আবার সাউন্ড ফিরে পাই। তো এই সমস্যার সমাধান আপনি রেস্টার্ট না করেই কিভাবে আপনি সমস্যার সমাধানটি করবেন তা নিয়ে আমরা আজকে ভিডিওটি তৈরি করছি। দেন ভিডিওটি দেখার আগেই আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আমাদের বেল বাটন এবং সাবস্ক্রাইব অপশন চেপে সাবস্ক্রাইব করে নেন। তো আমরা নানাভাবে কয়েকদিন ধরে আমি নিজেই ব্যক্তিগতভাবে অনেক সমস্যায় পড়েছি যে আমার মোবাইলের সাউন্ড কমে যায়, আবার ফুল সাউন্ড দিলে সাউন্ডটা পাবলিশ বা সাউন্ডটা এরকমভাবে 100% ভাবে পাচ্ছি না। তো আমি একটু রিসার্চ করে পেয়ে যাই তার সমাধান। সেটা হলো আমরা অনেক সময় মেসেঞ্জার ইউজ করি, মেসেঞ্জারের কারণে এই সমস্যাটা হয়। তাহলে দেখে নেওয়া যাক আজকে এই প্রবলেমের সলভ কিভাবে আমরা করব। আপনি যেই মোবাইল চালান না কেন, আপনার মোবাইলের সেটিং অপশনে চলে যাবেন। এরকম যে সমস্যা হয়, সাউন্ড কমে যায় আপনার, তাহলে আপনি আপনার মোবাইলের সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর আমি আমার মোবাইলের সেটিং অপশনে চলে গেলাম। চলে যাওয়ার পর আপনি আপনার মোবাইলের অ্যাপস অ্যান্ড নোটিফিকেশনে চলে যাবেন। যাওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন সি অল অ্যাপস। আমার 73টা অ্যাপস আছে, আপনার বেশি বা অথবা কম থাকতে পারে, এগুলো ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে আপনি মেসেঞ্জার অপশনটি খুঁজে বার করবেন। আমি আমার মেসেঞ্জার অপশনটি খুঁজে বার করার পর মেসেঞ্জারে ক্লিক করবেন। দেন জাস্ট ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি ওপেন, আনইনস্টল অ্যান্ড ফোর্স স্টপ। তো আপনি কি করবেন, ফোর্স স্টপে ক্লিক করবেন, ক্লিক করার পরে ওকে দেবেন। ইটস ওকে। তারপর আপনি আপনার মোবাইলের সাউন্ড কোয়ালিটি সেম আমরা দেখে নিই। সাউন্ড কোয়ালিটিটা আমরা আপনার মোবাইলের সাউন্ড কোয়ালিটি ফেসবুক থেকে দেখে নেব। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ রাখুন ভালো আছেন। ওকে, দেন ইটস ওকে। থ্যাংক ইউ এভরিওয়ান। দেন লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার নাও।